হ্যালো ভিউয়ার্স, আমি রাসেল হোসেন রয়েছি আপনাদের সাথে। তো আমি আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে একটি ফ্রিজের থার্মোস্ট্যাট পরিবর্তন করবেন, কিভাবে করবেন, কেন করবেন এবং কিভাবে কানেকশন করবেন, এই সকল বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে থার্মোস্ট্যাট বক্সটি খুলে নিব। তো আমাদের এই ফ্রিজের সমস্যা হচ্ছে, ফ্রিজে অতিরিক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। নর্মালি যখন কোনো খাবার দাবার রাখে, কোনো ভেজিটেবল রাখে বা শাকসবজি রাখে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমরা পরীক্ষা করে দেখলাম যে এর থার্মোস্ট্যাটটি সমস্যা, যার কারণে আমরা সেম মডেলের একটি থার্মোস্ট্যাট নিয়ে এসেছি। তো আমরা এখন থার্মোস্ট্যাটটি খুলে নিব, খুলে আমরা নতুন থার্মোস্ট্যাটটি লাগাবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিয়ে রাখুন। তো এটি হচ্ছে আমাদের থার্মোস্ট্যাটটি, এটি একটা 3 পিনের থার্মোস্ট্যাট। তো সবার আগে আমরা একটু নফটি খুলে নিব। তো পিছনে একটা সেফটি পিন রয়েছে, এই সেফটি পিনটি আগে খুলে নিতে হবে, তা না হলে নফটি খুলবে না। তো আমরা সেফটি পিনটি খুলে নিয়েছি, এখন নফটা টান দিলে খুলে আসবে। তো আমরা এখন থার্মোস্ট্যাটটি খুলে নিব। তো আমরা থার্মোস্ট্যাটটি খুলে নিয়েছি, আলাদা করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টা টার্মিনাল রয়েছে। একটি টার্মিনাল হচ্ছে কমন, একটি হচ্ছে লাইন এবং অন্যটি হচ্ছে এজ। এই 3টা টার্মিনালের 3টি কালার। এখানে রেড কালারে রয়েছে আপনাদের লাইন, আর কমনে হচ্ছে ব্ল্যাক, আর এইচে হচ্ছে আপনার ব্লু কেবলটি রয়েছে আর কি, আর এটি হচ্ছে বেলুজ। তো আমরা নতুন থার্মোস্ট্যাটটি নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এটি এখন লাগিয়ে নিব। এটিও সেম মডেলের, ওই সেম 3টা রয়েছে, 3টা টার্মিনাল রয়েছে, কমন, আর হচ্ছে লাইন, আর হচ্ছে এজ। তো আর যেটা যেখানে ছিল ঠিক সেভাবে লাগিয়ে নেবেন। তো আমরা লাগিয়ে নিয়েছি অলরেডি। কমনের জায়গা কমন, লাইনের জায়গা লাইন এবং এইচের জায়গা এইচ যেটা আছে সেটা লাগিয়ে নেবেন। এটা হচ্ছে পুরান থার্মোস্ট্যাট যেটি আমরা পরিবর্তন করেছি এটি আমরা সেম জায়গায় লাগিয়ে নিয়েছি। শক্তভাবে লাগিয়ে নিতে হবে যাতে এটি ঘোরানোর সময় লাড়াচাড়া না করে। তো আমরা নফটাও লাগিয়ে নিয়েছি এবং সেফটি পিনটা সুন্দর মতো লাগিয়ে নিয়েছি। তো এই বেলুসটি এখন আমরা লাগাবো। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই বেলুসটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট। এই বেলুসটি যদি আপনি সঠিক জায়গায় সঠিকভাবে লাগাতে না পারেন, তাহলে আপনার থার্মোস্ট্যাট পরিবর্তন করেও কোনো কাজে আসবে না। তো এটি ঠিক যেভাবে খুলবেন, যেখানে আপনার সবচেয়ে বেশি ঠান্ডা পায়, নর্মালি যে জায়গাটাতে সবচেয়ে বেশি ঠান্ডা হয়, ওই জায়গাটাতে খুব শক্তভাবে লাগাইতে হবে। অর্থাৎ এটা কোনোভাবে লুজ রাখা যাবে না। লুজ রাখলে আপনার থার্মোস্ট্যাটে সঠিকভাবে ঠান্ডার যে সেন্সটি সে নিতে পারবে না। আর সে যদি ঠান্ডার সেন্স না পায়, তাহলে থার্মোস্ট্যাটে ওখানে সিগন্যাল পাঠাতে পারবে না, আর এটি কাজও করবে না। তো আমরা এটা সমস্যাটা আপনাদেরকে আগেই বলে রেখেছিলাম যে আমাদের এখানে ঠান্ডা অতিরিক্ত হচ্ছিল, অর্থাৎ আমাদের কম্প্রেসরটি অটো বন্ধ হচ্ছিল না, কন্টিনিউয়াসলি কম্প্রেসরটা চলছিল, যার কারণে নর্মালি অতিরিক্ত ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো আমরা এটিকে এখন পরিবর্তন করে নিয়েছি। এখন ইনশাআল্লাহ এটি ঠিক হয়ে যাবে এবং কম্প্রেসরটি অটো বন্ধ হবে। ঠান্ডা এখন যতটুকু প্রয়োজন ততটুকুই থাকবে, আর আমাদের কম্প্রেসরটিও রেস্ট পাবে এখন, এবং বিদ্যুৎ বিলও কম আসবে। আমাদের নর্মালি ঠান্ডার টেম্পারেচার থাকবে হচ্ছে আপনার +4 ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমরা এটিকে 3-এ সেট করে রাখবো, 3-এই যথেষ্ট, এটা মিডিয়ামে। তো যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটি প্রেস করে দিবেন।